আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন। দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আজকের এই ভিডিওটিতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, আমি আমার খামারে ছাগলকে কি কি ওষুধ খাওয়াই, কি কি মেডিসিন খাওয়াই, কি কি ভিটামিন খাওয়াই, সেগুলো নিয়ে একটা হালকা পাতলা আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো একটি খামারে ছাগল লালন পালন করতে হলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো কৃমিনাশক দিতে হবে, কৃমির ডোজ পূরণ করতে হবে। এবং কৃমির ট্যাবলেট আকারেও পাওয়া যায়, বাজারে ইনজেকশন আকারেও পাওয়া যায়। আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তো প্রতি 3 মাস অন্তর অন্তর অবশ্যই আপনাকে কৃমিনাশক দিতে হবে এবং কৃমিনাশক দেওয়ার পরে আপনাকে লিভার টনিক দিতে হবে, কারণ কৃমির ওষুধ প্রয়োগের পর ছাগল কিন্তু অনেক দুর্বল হয়ে যায় এবং এই সময়টাতে আপনাকে লিভার টনিক খাওয়াতে হবে। আপনি লিভার টনিক বাজারে বিভিন্ন মূল্যের পাওয়া যায়। কিছু কিছু লিভার টনিক আছে যেগুলোর দাম অনেক বেশি এবং পরিমাণে কম খাওয়াতে হয়, আবার কিছু কিছু আছে যেগুলো দাম কম পরিমাণে বেশি খাওয়াতে হয়। তো আপনারা এটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ীও ব্যবহার করতে পারেন। তো লিভার টনিকটা আপনারা কৃমির ওষুধ কিংবা ইনজেকশন দেওয়ার পরে 5 থেকে 7 দিন এটা ব্যবহার করবেন। লিভার টনিকের পরে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হলো জিঙ্ক খাওয়াতে হবে ছাগলকে। জিঙ্ক এটা হলো এই যে আমরা লিভার টনিক এবং জিঙ্ক এগুলো আমরা খাওয়াবো খাবারের সাথে মিশিয়ে, দানাদার খাবার কিংবা ভুসি, গমের ভুসি, এগুলো যে দিয়ে যে আমরা যে দানাদার খাবারটা তৈরি করব সেই খাবারের সাথে আপনারা প্রতিদিন মিশিয়ে খাওয়াবেন। তো লিভার টনিক দেওয়ার পরে আমরা জিঙ্ক খাওয়াবো। তো এগুলোর পরিমাণটা কতটুকু খাওয়াবেন সেটা আপনারা চাইলে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন, অথবা যে কোম্পানির ওষুধ কিনবেন সেই কোম্পানিতে কিন্তু গরুকে কতটুকু খাওয়াতে হবে, ছাগলকে কতটুকু খাওয়াতে হবে একটা পরিমাণ দেওয়া থাকে, সেই অনুযায়ী আপনারা দেখতে পারেন। তো কৃমির ওষুধ দেওয়ার পরে আমরা লিভার টনিকের পরে আমরা 5 থেকে 7 দিন আমরা জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক ছাগলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি পরবর্তীতে জিঙ্ক নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করব। আর জিঙ্ক 5 থেকে 7 দিন খাওয়ার পর আমরা ক্যালসিয়াম খাওয়াবো ছাগলকে। ক্যালসিয়ামটাও আমরা 5 থেকে 7 দিন খাওয়াবো। তো এটা মূলত আমি এভাবেই খাওয়াইয়ে থাকি। প্রথমে কৃমি, তারপরে লিভার টনিক, তারপর জিঙ্ক, তারপরে ক্যালসিয়াম। তো এগুলোই মূলত আমি নিয়মিত ব্যবহার করে থাকি প্রতি 3 মাস অন্তর অন্তর। অর্থাৎ যখনই আমি ছাগলকে কৃমির ডোজ দিই তারপর থেকেই আমি এই ওষুধগুলো চালিয়ে যাই, এই ভিটামিনগুলো চালিয়ে যাই। তো এইগুলো চালানোর পরে আপনাকে অবশ্যই ছাগলকে পিপিআর ভ্যাকসিন দিতে হবে, যেটি ছাগলের একটা মারাত্মক ব্যাধি। এই ব্যাধিটির কারণে কিন্তু অনেক খামার ধ্বংস হয়ে যায়। তো কৃমির ডোজ দেওয়ার মিনিমাম 1 মাস পরে আপনি ছাগলকে এই পিপিআর ভ্যাকসিনটি দিয়ে দেবেন। তাহলেই ইনশাল্লাহ আপনার খামারে কোনো রোগবালাই আসবে না এবং আপনার খামারটি সুস্থ থাকবে। তো এগুলো জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো কিন্তু আপনি চাইলে প্রতি মাসেও খাওয়াতে পারেন। প্রতি মাসে খাওয়ালে আপনার খরচটা বেড়ে যাবে। আর আপনি যদি প্রতি মাসে খরচ করতে না চান তাহলে আপনি 3 মাস পর পর একবার যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকৃত হবেন। এবং এর সাথে আপনাকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে। তাহলে ইনশাল্লাহ বছর শেষে আপনি আপনার খামার থেকে একটা লাভবান হবেন। তো দর্শক, আমি যে ওষুধগুলোর নাম বললাম এগুলো নিয়ে আমি প্রতিটা নিয়ে আলাদা আলাদা পরবর্তীতে ভিডিও বানাবো। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।